হ্যালো গাইস, আমি আর একরিস তোমাদের মাঝে নিয়ে আসলাম আমার ইউটিউব চ্যানেলের একটি নতুন ভিডিও। আমি কিছুদিন আগে আমার জন্য কিছু মাছ অর্ডার দিয়েছিলাম, যে মাছগুলো দীর্ঘ 3 দিন জার্নি করে আজ আমার হাতে এসে পৌঁছালো। আমি তো এখন খুব টেনশনে পড়ে গেলাম যে ভাই মাছগুলো কেন বেঁচে আছে কি মারা গেছে। এখন সেগুলো দেখার পালা। কিন্তু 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 তোমাদের একটা পরীক্ষা, তোমাদের কি মনে হয় মাছগুলো কি আদৌ বেঁচে আছে? যাদের মনে হচ্ছে যে মাছগুলো বেঁচে আছে তারা লাইক করো, যাদের মনে হচ্ছে মাছগুলো মারা গেছে তারা কমেন্ট করো, আর উভয়ই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না।